একটা মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম, কি গো, বিয়ের আগের আর পরের মধ্যে পার্থক্যটা কি? মেয়েটি নির্দ্বিধায় উত্তর দিয়েছিল, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন হয়েছে শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকেই সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, এখন ব্যথা পেলে একটা শব্দও করি না, কারণ এখন যে আমি পরের বাড়ির বৌমা, আমার যে কোনো চেল্লাচিল্লি করা চলবে না। আগে হাসার জন্য মা আমাকে বকতো, কিরে দুষ্টু মেয়ে, সারাক্ষণ শুধু গোমরামুখ হয়ে থাকবি, একবার হাসতে পারিস না? আর এখন হাসতে গেলেই ভয় হয়, কোথায় কে কি বলে। আগে একটু মন খারাপ হলেই মা বুঝে যেত, কিন্তু এখন ভেতরটা চুরমার হয়ে যায়, কেউ বোঝে না যে কি হয়েছে, একবার জিজ্ঞাসা করে দেখি। আগে নিজের পছন্দকে অনেক বেশি প্রায়োরিটি দিতাম, আর এখন অন্যের পছন্দের উপর ডিপেন্ড করতে হয়। সে যা পছন্দ করে দেয় তাই পড়তে হয়, সে যা পছন্দ করে তাই মেনে নিতে হয়। আগে ঘুরতে অনেক ভালো লাগতো, আর এখন একটু সময় বিশ্রাম নিতে পারলেই না খুব খুশি হই। আগে গান গাইতাম, কিন্তু এখন কথা বলতে গেলেও হিসাব করে বলি, কারণ আমি যে বাড়ির বউ। আগে ভাবতাম বাইরের জগৎটা বুঝি অনেক শান্তি, কিন্তু এখন বুঝি মায়ের আঁচলের নিচে শান্তিতে ছিলাম। আগে ইচ্ছা করলেই মাকে হুটহাট করে জড়িয়ে ধরা যেত, আর এখন জড়িয়ে ধরতে ইচ্ছা হলে অনেক দিন অপেক্ষা করতে হয়, কবে বাপের বাড়ি যাব তখন। সংসার করতে এসে রুটি গোল করাটা শিখে গেছি, কিন্তু হাসতে ভুলে গেছি। সংসার করতে এসে রান্না করাটা শিখে গেছি, কিন্তু চুল বাঁধতে ভুলে গেছি। সংসার করতে এসে সবার খেয়াল রাখতে রাখতে নিজের খেয়াল রাখাটা ভুলে গেছি। সংসার করতে এসে পরিবারের মেনটেন করতে শিখে গেছি, কিন্তু নিজের পরিচালনা করা ভুলে গেছি। 24 ঘন্টা সার্ভিস দিতে গিয়ে নিজেকে আয়নার সামনে দাঁড় করাতে ভুলে গেছি। সংসার করতে গিয়ে অপর পাশের হুঙ্কার গ্রহণ করা শিখে গেছি, পাওনা হিসাবে চোখের জলই পেয়েছি। সংসার করতে গিয়ে স্বামীর পকেট সেভ করা শিখে গেছি, আর প্রাপ্য হিসাবে বিলাসিতা ভুলে গেছি। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। যে আজ আমার মধ্যে হাজারটা দোষ দেখতে পায়, সে একদিন বলেছিল, তুমি যেমনই হও তেমনই সারা জীবন ভালোবাসবো। এই হলো আমাদের মতো মেয়েদের জীবন।